কি লেবা চালটা? চালটা দিয়ে দাও, পলিথিনে দিয়ে দাও, টাকাটা দিয়ে পলিথিনে দিয়ে দাও। আচ্ছা লিখে দেওয়া, হ্যাঁ সবই পরিচিত, যেগুলো আছে সবগুলো পরিচিত। টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না। কি নেবেন বড় ভাই? 30 টাকা পোয়া, খাইতে ভালো হবে। 1 পোয়া দাঁড়ান, একটু দাঁড়ান দিচ্ছি। দে ভাই দে, সুন্দর করে আচারটা দিচ্ছি। হ্যালো, ওখানে দাও, আমি সব পলিথিন ওখান থেকে একটা লাল শোনো, তাতে শেষ তাতে আচারটা পাঠিয়ে দিও।